ইরান ইসরায়েল দ্বন্দ্বে মধ্যপ্রাচ্যে উত্তেজনার পারদ এখন তুঙ্গে। ইরান যখন ছক করছে ইসরায়েলকে ঘায়েল করার, তখন হঠাৎই হামলা শুরু হলো ইসরায়েলে। এদিকে মধ্যপ্রাচ্যে মোতায়েন করা মার্কিন রণতরীও হামলা প্রতিরোধ ও পাল্টা হামলা করতে স্থান পরিবর্তন করে কৌশলী অবস্থান নিয়েছে। আরো জানাচ্ছেন ইমতিয়াজ আলম। ইসরায়েলে যে কোনো মুহূর্তে হামলা চালাতে পারে ইরান, এমন আশঙ্কার মধ্যেই ইসরায়েলি ভূখণ্ডে একের পর এক রকেট হামলা চালিয়েছে হেজবুল্লাহ। 12 এপ্রিল দক্ষিণ লেবানন থেকে ইসরায়েলের ভূখণ্ডে 50টিরও বেশি রকেট হামলা করেছে বলে জানায় ইরান সমর্থিত লেবাননের সশস্ত্র গোষ্ঠী হেজবুল্লাহ। ইরান ইসরায়েলের চরম উত্তেজনার মধ্যে হেজবুল্লাহর এই রকেট হামলায় হতাহতের কোনো খবর পাওয়া যায়নি। ইসরায়েলি গণমাধ্যম টাইমস অফ ইসরায়েলের খবরে হামলার ঘটনা নিশ্চিত করা হয়েছে। এদিকে ইসরায়েলে ইরানের হামলা একটি বাস্তব ও গ্রহণযোগ্য হুমকি হয়ে উঠছে বলে জানিয়েছে হোয়াইট হাউস। শুক্রবার সিবিএস নিউজকে যুক্তরাষ্ট্রের কর্মকর্তারা বলেছেন, শিগগিরই ইসরায়েলে বড় ধরনের হামলা হতে পারে। ইসরায়েল বলেছে, আত্মরক্ষা ও আক্রমণ উভয় দিক দিয়েই প্রস্তুত রয়েছে তারা। যুক্তরাষ্ট্রের জাতীয় নিরাপত্তা পরিষদের মুখপাত্র জন কির্বি শুক্রবার বলেন, কোন আকারে, কোন মাত্রায় এবং কোন সুযোগ নিয়ে হামলা হতে পারে তা আমি বলতে পারছি না। তবে ইরানের হামলার হুমকি কার্যকর উল্লেখ করে তিনি বলেন, ওয়াশিংটন খুব নিবিড়ভাবে বিষয়টি পর্যবেক্ষণ করছে। মার্কিন কর্মকর্তাদের বরাতে বিভিন্ন আন্তর্জাতিক গণমাধ্যম জানায়, হামলায় রাইসি প্রশাসন শতাধিক ড্রোনে কয়েক ডজন ক্ষেপণাস্ত্র ব্যবহার করতে পারে। তা ঠেকানো ইসরায়েলের জন্য চ্যালেঞ্জিং হয়ে উঠতে পারেও বলে জানান মার্কিন শীর্ষ কর্মকর্তারা। তবে শেষ মুহূর্তে ইরান হামলার সিদ্ধান্ত থেকে সরে আসতে পারে বলেও ধারণা তাদের। এদিকে মার্কিন যুক্তরাষ্ট্রের অন্যতম মিত্র ইসরায়েলে ইরান হামলা করতে পারে এমন শঙ্কায় মধ্যপ্রাচ্যে মোতায়েন মার্কিন রণতরী প্রস্তুতির অংশ হিসেবে অবস্থান পরিবর্তন করতে শুরু করেছে। ব্রিটিশ সংবাদ মাধ্যম দ্য টেলিগ্রাফ এই খবর নিশ্চিত করেছে। হোয়াইট হাউসের জাতীয় নিরাপত্তা উপদেষ্টা জন কির্বি বলেছেন, ইরানের যে কোনো হামলার জন্য যুক্তরাষ্ট্র পূর্ণাঙ্গভাবে প্রস্তুত রয়েছে। এটা নিশ্চিত করার জন্য মার্কিন রণতরীর অবস্থান পরিবর্তন করা হয়েছে। এই বিষয়ে আর কোনো তথ্য দিতে রাজি হননি তিনি। প্রতিবেদনে বলা হয়েছে, মার্কিন বিমানবাহী রণতরী ইউএসএস আইজেনহাওয়ার সহ নৌবাহিনীর আরও যুদ্ধযান বর্তমানে লোহিত সাগর ও ভূমধ্যসাগরে অবস্থান করছে। অন্যদিকে মার্কিন সংবাদ মাধ্যম এক্সিওসের প্রতিবেদনে বলা হয়েছে, আরব দেশগুলোর মাধ্যমে ইরান যুক্তরাষ্ট্রকে জানিয়েছে, যদি ইসরায়েল ও ইরানের মধ্যকার দ্বন্দ্বে যুক্তরাষ্ট্র যোগ দেয় তাহলে মধ্যপ্রাচ্যে অবস্থিত মার্কিন ঘাঁটিতেও হামলা চালানো হবে। যুক্তরাষ্ট্রের 3 কর্মকর্তা বিষয়টি এক্সিওসকে নিশ্চিত করেছেন। তারা বলেছেন, ইরান মনে করে দামেস্কের কনসুলেটে যে হামলা হয়েছে সেটির সঙ্গে যুক্তরাষ্ট্রের সংশ্লিষ্টতা রয়েছে, ফলে এসব হামলার সঙ্গে আর যুক্ত না হতে তাদের হুঁশিয়ারি দিয়েছে ইরান। ইমতিয়াজ আলম, ডেস্ক রিপোর্ট, ATN নিউজ।